বন্ধুরা স্বাগতম একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি অনেকদিন ধরে একটি ভালো মানের হট এয়ার গানের সন্ধান করে থাকেন, তাহলে কিন্তু আপনি কিন্তু ঠিক ভিডিওতেই এসেছেন। তো আমার হাতে কিন্তু একটি টোলসেনের 2000 ওয়াটের কিন্তু একটি হট এয়ার গান আছে। তো এটি কিন্তু আমি অনলাইন অর্থাৎ দারাজে কিন্তু আমি এটি কিনেছিলাম। তো আজকে আমরা আসলে দেখবো এই হট এয়ার গানটি আসলে কীরকম, আসলে এটি আপনার কেনা ভালো হবে কি না হবে, আর এটি কি ভালো মানের কি না। তো এই হলো আমাদের হট এয়ার গানের সেই প্যাকেটটি। তো এই প্যাকেটটি কিন্তু বেশ চমৎকার আমার কাছে লেগেছে। অন্যান্য বাজারে যে হট এয়ার গানগুলো আছে সেগুলোর তুলনায় কিন্তু এটির কোয়ালিটি কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। তো এখানে কিন্তু এটি দিয়ে কিন্তু আপনারা তাপমাত্রা অর্থাৎ আমাদের যে গরম বাতাসটি আছে সেটা কিন্তু আপনারা কমাতেও পারেন আবার বাড়াতেও পারেন। তো এটা কিন্তু 2000 ওয়াটের, এখানে সেটি লেখাই আছে। তো এই হলো আমাদের সেই প্যাকেটটি। আর প্যাকেটের এই পাশে লেখা আছে আপনারা আসলে এটি দিয়ে কী কী কাজ করতে পারবেন, তো সেটি কিন্তু দেওয়া আছে। তো এর বাইরেও কিন্তু আপনারা অনেক কাজই করতে পারেন। এখানে যেগুলো ছবি দেওয়া আছে তার বাইরেও কিন্তু অনেকগুলো কাজ করা যায়। তো এখানে একটি সেফটি সিল দেওয়া ছিল। তো এটি কিন্তু আমি উত্তেজনাবশত আগেভাগেই খুলে ফেলেছি, কারণ আমার এটি আগেও দেখেছিলাম আপনাদের দেখানোর আগেই। তো এই হলো আমাদের এখানে খোলার প্রথমে দেখবেন একটি ইউজার ম্যানুয়াল, যেটা কেউই পড়ে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে কিন্তু 4টি নজেল। তো এই নজেলগুলো দিয়ে কিন্তু আপনাদের যে গরম বাতাসটা আছে আপনার পরিমাণ মতো আপনারা যে সাইডে নেওয়ার ইচ্ছা, যেভাবে নেওয়ার ইচ্ছা আপনারা কিন্তু এটি দিয়ে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টি নজল দেওয়া আছে। আর এই নজলগুলো কিন্তু ফুললি স্টিলের, আর এগুলো কিন্তু কোয়ালিটিও বেশ ভালো, আর ধরলেই বোঝা যায় অনেক শক্ত। তো এই হলো আমাদের হট এয়ার গানটি। তো এই হট এয়ার গানটি আপনারা দেখতে পাচ্ছেন হলুদ প্লাস ব্ল্যাকের একটি কম্বিনেশন। তো এই হলো আমাদের হট এয়ার গানটি। এই পিসটা কিন্তু সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে কালো অংশটি আছে এটি কিন্তু খোলা যায়। তো অর্থাৎ এটি কিন্তু আপনারা খুলে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। আর এখানে যে প্লাস্টিকগুলো দেওয়া হয়েছে সেটি কিন্তু সাধারণ প্লাস্টিক না, আসলে এই প্লাস্টিকগুলো কিন্তু তাপ সহ্য করতে পারে। আর এই হট এয়ার গানটি কিন্তু খুবই গরম হয় চালানোর পর। তো এই হলো আমাদের হট এয়ার গানটি। আর এটির সাথে কিন্তু বেশ ভালো মানের 2 পিন কেবল দেওয়া হয়েছে। আর কেবলটিও কিন্তু বেশ মোটা প্লাস অনেক লম্বা বলা চলে। তো এই হলো আমাদের 2 পিন কেবলটি। তো এখানে একটি তার দিয়ে এটি সুন্দরভাবে গোছানো আছে। তো এটি আমি খুলে ফেললাম। তো আমি আসলে এটি এখন আমাদের যে 220 ভোল্ট আছে, তো আমি কিন্তু এটা সোজাসুজি 220 ভোল্টে দিয়ে দেবো। আর এটি তারের কোয়ালিটি কিন্তু আমি আগে বলেছি খুবই ভালো। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় করে এই কোম্পানির নাম লেখা আছে, প্লাস এই পাশে কিন্তু লেখা আছে 2000 ওয়াট প্লাস আমাদের যে হিট গানটা আছে সেটি বিষয়ে আরও বিভিন্ন তথ্য। তো এগুলো কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। তো আমি এখানে একটু কাছে আপনারা দেখালাম, আপনার ইচ্ছে হলে এখানে স্ক্রিনশট নিতে পারেন। তো এখন আমার যে 2 পিন কেবলটি আছে সেটি আমি ডিরেক্টলি 220 ভোল্টে কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো। তো আপনারা যখন 2 পিনটি লাগাবেন অর্থাৎ কারেন্টে যখন দিবেন তখন আপনারা দেখবেন যে আপনার সুইচটি অন আছে কি অফ আছে। তো অবশ্যই কিন্তু আপনারা অফ করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অন করার সাথে সাথেই চলবে। তো আমি দেখাচ্ছি আসলে এটি দিয়ে বাতাস বাহির হয়ও কি না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধারণভাবে অর্থাৎ 1 নম্বরে অর্থাৎ এটি দিয়ে কিন্তু বর্তমানে খুব কম বাতাস বাইর হচ্ছে। আর এখন আমি কিন্তু দিয়েছি হাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি দিয়ে কিন্তু খুব বেশি বাতাস বাইর হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালকা হালকা ধোঁয়া বাইর হচ্ছে। তো ভয় পাওয়ার কিছু নেই। আসলে আপনারা যখন প্রথম এগুলো চালাবেন তখন কিন্তু একটু একটু কিন্তু এরকম ধোঁয়া কিন্তু বাইর হবে, কারণ ভিতরে যে মাইক্রোমোনারটি আছে সেটি কিন্তু প্রথমবারের মতো হিট হলো, ফলে এটি ভেতর দিয়ে কিন্তু সামান্য কিন্তু ধোঁয়া বাইর হবে, কিন্তু কিছুদিন ব্যবহার করলে এটি কিন্তু ঠিক হয়ে যাবে, আর ধোঁয়া বাইর হবে না। তো এখন আমার কাছে হাতে থাকাই বোতলটি আসলে আপনাদের আমি দেখাবো এটি কাজ করে কি না করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লোতে দিয়ে আসলে এটি কিন্তু বাতাস বাইর হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুতই কিন্তু এটির ভেতর দিয়ে কিন্তু মানে আমাদের যে বোতলটি আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন গরমে কিন্তু একদম চাপ বা যেটাকে গ্রাম্য ভাষায় বলে আর কি, তো এরকম কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোতলের যে পিছনের যে অংশটি আছে এটি কিন্তু বেশ শক্ত হয়। তো এটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই হট এয়ার গানটি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটি কিন্তু গলানো যাচ্ছে, অথবা কি আর বলবো, এখানে আপনারা বুঝতেই পারছেন। তো এই হলো আমাদের হট এয়ার গানটি। তো এটি কিন্তু খুবই ভালো কাজ করে। তো এই আমাদের বোতলের কিন্তু অবস্থায় কিন্তু খারাপ হতে পারে কিছুক্ষণ রাখলে, আর এটি বেশিক্ষণ রাখা যাবে না, তা নাহলে কিন্তু বোতলে আগুনও ধরে দিতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হট এয়ার গানটি। তো এখন আমি এভাবে একটু আপনার চালিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন ভেতরে কিন্তু একটু একদম লাল শিখা বাইরে হয়েছে। তো এটি কিন্তু বেশিক্ষণ ধরে থাকা যাবে না, তা নাহলে কিন্তু আমাদের কিন্তু ক্যামেরার কিন্তু অবস্থা টাইট করে দিবে এটাই। তো এই হলো আমাদের হট এয়ার গানটি। তো এটি কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের বাসাবাড়ির বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তো এটি কিন্তু আমি নিয়েছি দারাজ থেকে, আমি কিন্তু এটি 1300 টাকার মধ্যে পেয়েছি। তো আপনার 1300 থেকে 1400 টাকার মধ্যেই কিন্তু অনলাইনে পেয়ে যাবেন।
আর আপনি যদি লোকাল মার্কেটে কেনেন তাহলে কিন্তু স্থানভেদে কিন্তু দাম কমতেও পারে আবার বাড়তেও পারে। তো এটি চালানোর পর আপনার যে স্টিলের অংশটি আছে সেটিতে কিন্তু কোনো ক্রমে কিন্তু হাত দিবেন না, তা না হলে কিন্তু আপনার হাত কিন্তু শিওর থাকেন এটি কিন্তু পুড়ে যাবে, কারণ এই স্টিলের অংশটি কিন্তু খুব গরম হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নজলগুলোও কিন্তু খুব লাগা যায়, আর এই নজলগুলো কিন্তু খুব শক্তভাবেই লাগে। তো এই নজলগুলো ব্যবহার করতে কিন্তু আপনার যে এয়ার ফ্লোটি আছে সেটি আপনাদের পরিমাণ মতো নির্দিষ্ট দিকে নিয়ে যেতে পারেন। তো এই হলো, তো এগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও দেখে আপনারা উপকৃত আছেন। ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর এমনি নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পাশে ডিসক্রিপশনে ফেসবুক পেজের ও প্রোফাইলের লিঙ্ক আছে, সেটিতে লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।